সম্মানিত ভিউয়ার্স, ইলেকট্রিক রিপেয়ার আপনাকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি ইনফ্রারেড কুকার, আর ইনফ্রারেড কুকারটিতে আমরা ইলেকট্রিক সংযোগ দিয়ে দেখতেছি আমাদের কাজটি সম্পূর্ণ হয়েছে কিনা। তো ভিউয়ার্স, এই ইনফ্রারেড কুকারগুলো মেরামত করা খুবই সহজ, আপনারা চেষ্টা করলে পেয়ে যাবেন বা পারবেন। তো ভিউয়ার্স, একটি কথা না বললেই নয়, আপনার বাসা বাড়িতে যাদের ইনফ্রারেড কুকার রয়েছে আর এই ইনফ্রারেড কুকারগুলো দীর্ঘস্থায়ী বা দীর্ঘদিন সচল রাখতে আপনারা নিয়মিত এই ইনফ্রারেড কুকারটি খুলবেন। খোলার পর ভিতরের ময়লা জমে, এই ময়লাগুলা পরিষ্কার করে রাখবেন। আর এই বিষয়ে সম্পূর্ণ ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাই।